শহরের মানুষ হয়তো পাট গাছ দেখেননি যে কেমন হয় পাট গাছ। সে পাট থেকে বস্তা হয়, সুতা হয়, কত কিছু হয় পাট থেকে। এই হলো সেই পাট, পাটের গাছ। এগুলো লম্বায় 8 ফিট, 10 ফিট এরকম হবে। তখন কেটে পানিতে জাগ দেওয়া লাগে। জাগ দিয়ে তারপরে আবার এগুলো পাটের আঁশ সংগ্রহ করা হয়। অনেকগুলো প্রসেস, অনেক পরিশ্রম এ কাজে। এই সেই পাট, জুট যেটাকে বলে।